আমি দীপ সরকার, ওয়েস্ট বেঙ্গলের কোচবিহার জেলায়। এই বাংলাদেশের বর্ডার ঘেঁষে গ্রামে আমার জন্ম হয়। ছোটবেলায় থেকেই আমি এই গ্রামেই মানুষ হয়েছি। গ্রামের সবুজ গাছপালা, ছোট ছোট নদী নালা এবং সেই গ্রামের দূরে একখানি মাঠ ছিল, এসবের মধ্যে আমি খেলতে খেলতে একদিন বড় হয়েছি, অনেক বড়। তার মধ্য দিয়ে স্কুল কলেজ এসব কমপ্লিট করে আজ আমি কাজের সূত্রে হয়তো অনেক দূরে সেই শহরে থাকি, কিন্তু মনের ভেতর এই সবুজ গ্রামের প্রতি একটা টান সবসময় থেকেই যায়, থেকেই যায়। সেই বর্ষা ভেজা মাটির একটা অপরূপ গন্ধ, সেই বর্ষা ভেজা কাদা হাতে তুলে নিয়ে যখন ছোটবেলায় জমিতে খেলা করতাম, সত্যি কি আনন্দিত লাগতো, মনটাও কত উল্লাসিত হতো। কিন্তু আজ আজ সেই দিন আর নেই, অনেক পরিবর্তন। সে আগের মতো বৃষ্টিও হয় না, আগের বৃষ্টির জলে চারদিক কেমন ভরে থাকতো বর্ষার সময়, এখন সে আগের মতো বৃষ্টি হয়। আর প্রকৃতির নিয়মে প্রত্যেকটা জিনিস ধীরে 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 অনেক পরিবর্তন হয়। সে আগের যে গাছপালা ছিল তার সংখ্যা অনেক কমে গেছে, তবু যেটুকু রয়েছে সেটুকু দেখে মনটা অনেক ভরেছে। সত্যি সত্যি গ্রাম অনেক সুন্দর, অনেক ভালো, যার মধ্যে তোমার মন, সে আকাশ, নিচে সেই মাটি আর গাছপালা তুমি অনেক নিকট থেকে দেখতে পারো, যেটা শহর থেকে অনুভব করা খুবই মুশকিল। আজ আমি অনেকদিন পর এখানে ফিরে এসেছি, চারপাশে ঘুরছিলাম, একটা জিনিস লক্ষ্য করলাম যে আগের যে একটা সবুজ একটা গাছপালার মধ্যে একটা ঘনত্ব, সেটা অনেক কমে গেছে। আর তার সাথে সাথে গ্রামের যে পুরনো লোকগুলো ছিল, ওই একটা কাকু ছোটবেলায় উনি মিঠাই নিয়ে রাস্তা দিয়ে আসতো, আর একটা ঘন্টি তার হাতে টুম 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 করে বাজতো, সেই কাকুটাও নাকি পরলোক গমন করেছে। সত্যি সেই ছোটবেলা সত্যি কি সুন্দর ছিল। আর আমার ঠাকুরদা ঠাকুমা তো অনেকদিন আগেই চলে গেছে, তখন আমি ছোটই ছিলাম। এছাড়াও আশেপাশে বাড়ির অনেক লোকই ছিল পুরনো, তারাও এখন নেই, তারাও অনেকেই পরলোক গমন করেছে। দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, তবু আজ সেই গ্রামে ঘুরে বেড়ে ছোটদিনের কথাগুলো মনে পড়ে, মনে পড়ে সেই পুকুরের দিকে ছুটে যাওয়া, মায়ের অবাধ্য হয়ে মাঠে ছেলেদের সাথে খেলতে চলে যাওয়া, আবার মায়ের বকুনি খেয়ে ঘরে ফিরে আসা, ছোটবেলায় সেই দাদু দাদিমার সাথে খেলা, পাড়ার ছেলে পুলেদের সাথে নিয়ে বদমাশি করা, অনেক কিছু অনেক কিছুই সব ধীরে ধীরে জীবন থেকে যেন হারিয়ে যাচ্ছে। আর এই গ্রামটাও গ্রামটাও সে আগের মতো অনেকটা নেই, পরিবর্তন হয়ে গেছে, বহুত পরিবর্তন, হারিয়ে গেছে বহুত লোক, বহুত গুরুজন। লোকে বলে মানুষ মারা গেলে নাকি মাটিতে মিশে যায়, বাতাসে তারা হয়ে যায়, জানি না আজ তারা কোথায় আছে।